হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মেডিসিন টিপস 78 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নিয়ে এসে একটি দারুণ কফ সিরাপ। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া দেখতেই পাচ্ছেন যে অ্যাসকোরিল এলএস কফ সিরাপ। এটি 100 ml। এটি গ্লেন ফার্মের ম্যানুফ্যাকচার বা গ্লেন মার্কেট। বন্ধুরা, এই সিরাপটি বাজারে বহু প্রচলিত সিরাপ। বন্ধুরা, এই সিরাপটি আপনার যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। বন্ধুরা, এই সিরাপের কাজ হচ্ছে যাদের কফ জমে গেছে বুকের মধ্যে ব্যথা হয় এবং কফ উঠতে চায় না তাদের জন্য বন্ধুরা, এবং তার সঙ্গে যাদের শ্বাসকষ্ট আছে এবং যাকে বলে ব্রিদিং, চেস্ট ব্রিদিং যাকে বলে, বন্ধুরা এই সিরাপটি আজকে তাদের জন্য। বন্ধুরা, এটি ছোটদের অর্থাৎ 5 থেকে 10 বছরের জন্য 3 ml করে দিনে 3 বার, আর 10 থেকে 18 বছর পর্যন্ত 5 ml করে দিনে 3 বার, এবং বড়দের জন্য 7.5 ml করে দিনে 3 বার। বন্ধুরা, এই সিরাপটি সেবন করলে আপনার কফ উঠে যাবে, বুকটা হালকা হয়ে যাবে, শ্বাসকষ্টটা কমে যাবে, অর্থাৎ শ্বাসনালীটা বড় হয়ে যায়, ডাইরেক্ট হয়ে যায়, তার সঙ্গে শ্বাসকষ্টর যে সমস্যা থাকে সেই সমস্যাটা দূর হয়ে যায়। বন্ধুরা, এই সিরাপটি আপনারা বাজারের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তবে তার আগে কেনার আগে দেখে নেবেন এই সিরাপটি গ্লেন মার্ক কোম্পানির আছে কি না, অ্যাসকোরিল এলএস। এছাড়াও এটি জুনিয়র পাওয়া যায়, অ্যাসকোরিল এলএস জুনিয়র। যারা নবজাত বাচ্চা তাদের জন্য অ্যাসকোরিল এলএস জুনিয়র। বন্ধুরা, এই সিরাপটি শুধুমাত্র বড়দের জন্য। যাই হোক বন্ধুরা, আপনাদের জন্য এই ভিডিওটি বানালাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।